শুভ বসন্ত। আমাদের আজকের শেষ নিবেদন বসন্তে পলাশে। অনেক মানুষ চলে গেছেন, কিন্তু যারা আছেন, যদি 50 জন থেকে থাকেন, আমাদের কাছে আপনারাই 50,000 মানুষের মতন, কেননা আপনাদের জন্যই আমাদের এই শেষ নিবেদন। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে, তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে। তারা কহিল এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল, সাঙ্গ হল তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাত যেন মনে আনে। কনক চাপার দল পরে ঝুরে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির, ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে, নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে, বহিয়া চলেছে তরণী কে? সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বসে পা যায় ভাসি, মন মিল তার সুরে সৈগ, বসন্ত বাতাসে সৈগ, বসন্ত বাতাসে।
তার বাঁশির সুরে রূপে নিল আঁখি মন নিল তার বাঁশির সুরে রূপে নিল আঁখি তাই তো বাউল করি বলে তাই তো বাউল করি বলে আশায় চেয়ে থাকি সৈগ বসন্ত শান্তিনিকেতন এবং বাউল এই দুটো শব্দ সমার্থক। রবীন্দ্রনাথ এই শান্তিনিকেতনে বাউলদের নিয়ে একটি অনবদ্য কবিতা লিখেছিলেন, শোনাচ্ছি সেটি। এই কবিতার একটা তাল আছে, ছন্দ আছে, যদি আপনারা একটু সেই ছন্দে ছন্দে হাত দুটো বার করে আমাকে সহযোগিতা করেন আমরা উৎসাহিত হব, আপনারাও উপভোগ করবেন। দূরে অশত তলায়, দূরে অশত তলায় পুতির কণ্ঠকানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো, সামনে আমি নাতো তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো, পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমার শাস্তি দিল তাই, ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘর বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই, বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে ঘরেতে নেই তালা, তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি, ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লুটে পুটি, অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে, দেখতে যে পাই মন যেন নাম না জানা বন কোন পথারা পর্বতে, হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া, সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা, কে নিল গো টেনে আমার পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই, মন সদা যার চলে যত ঘর ছড়াদের দলে তার ঘরে কেন বসায়, তও তো আমায় ভাই তোমার গুরু মশাই নাই, আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের একটা রাটি তোমায় ওই তো পড়া দেবে, তোমার কানে কানে ওরি কয় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি, ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুটি, মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায় আমায় বলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো, বলিয়ে দিয়ে পড়া আমার শেখাও সুরে গড়া, ভুলিয়ে দিয়ে পড়া আমার শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাট, আর কিছু না চাই যেন আকাশ খানা পাই, আর কিছু না চাই যেন আকাশ খানা পাই, আর পালিয়ে যাবার মা দূরে কেন আছো তারের আদল ধরে নাচো, বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতুন উঠে ভরে তোমার ভাঙন লাগা গানে, সমস্ত দিন ধরে যেন মাতুন উঠে ভরে তোমার ভাঙন লাগা গানে, সমস্ত দিন ধরে যেন মাতুন উঠে ভরে তোমার ভাঙন লাগা গানে, সমস্ত দিন ধরে যেন মাতুন উঠে ভরে তোমার ভাঙন লাগা গানে। এই যে প্রেমের গান শুনছিলেন, বসন্ত প্রেম ছাড়া তো হয় না, রবীন্দ্র পরবর্তী আমার কাছে সবচেয়ে প্রিয় প্রেমের কবিতা। অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া,
এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া। অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া। এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া। মুহূর্ত যায় জন্মের মতো অন্ধ জাতুস্বর, কত জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্মৃত অক্ষর। ছেঁড়া তাল পাতা পুঁথির পাতায় নিঃশ্বাস ফেলে হাওয়া। এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকেই চাওয়া। কালকেউটের ফনায় নাচছে লখিন্দরের স্মৃতি, কালকেউটের ফনায় নাচছে লখিন্দরের স্মৃতি। বেহুলা কখনো বিধবা হয় না, এটা বাংলার রীতি। ভেসে যায় ভেলা এবেলা ওবেলা একই সব দেহ নিয়ে। আগে মরেছি আবার মরব প্রেমের দীপ্তি দিয়ে। জন্মেছি আমি আগেও অনেক, মরেছি তোমারই কোলে। মুক্তি পাইনি শুধু তোমাকেই আবার দেখব বলে। বারবার ফিরে এসেছি আমরা এই পৃথিবীর টানে, কখনো গাঙুর কখনো কোপাই কপোতাক্ষর গাঙে। গাঙুর হয়েছে কখনো কাবেরী কখনো বা মিসিসিপি, কখনো রাইন কখনো কঙ্গো নদীদের স্বরলিপি। স্বরলিপি আমি আগেও লিখিনি এখনো লিখি না, তাই মুখে মুখে ফেরা মানুষের গানে শুধু তোমাকেই চাই। তোমাকে চেয়েছি ছিলাম যখন অনেক জন্ম আগে, তথাগততার নিঃসঙ্গতা দিলেন অস্ত রাগে। তারই করুণায় ভিখারিণী তুমি হয়েছিলে একা একা, আমিও কাঙাল হলাম আর এক কাঙালির পেতে দেখা। নত জানু হয়েছিলাম তখনও এখনো যেমন আছি, মাধুকরী হও নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি। ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পদ্মটাই, ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পদ্মটাই, বিদ্রোহ আর চুমুর দিব্যি শুধু তোমাকেই চাই। বিদ্রোহ আর চুমুর দিব্যি শুধু তোমাকেই চাই। তোমাকে চেয়েছি ছিলাম যখন অনেক জন্ম আগে, তথাগততার নিঃসঙ্গতা দিলেন অস্ত রাগে। কতবার তুমি কাঙাল হয়েছ এই কাঙালির পেতে দেখা, নত জানু হয়েছিলাম তখনও এখনো যেমন আছি, মাধুকরী হও নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি। ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পদ্মটাই, বিদ্রোহ আর চুমুর দিব্যি শুধু তোমাকেই চাই। আমার স্বপ্নে বিভোর হয়েই জন্মেছে বহুবার, আমি ছিলাম তোমার কামনা বিদ্রোহ শীতকা। দুঃখ পেয়েছ যতবার যেন আমায় পেয়েছ তুমি, আমি তোমার পুরুষ আমি তোমার জন্মভূমি। যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা, যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা। কত সন্তান জ্বালালো প্রেয়সী তোমার আমার চিতা। বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই, বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই। আবার আসবো আবার বলবো শুধু তোমাকেই চাই, আবার আসবো আবার বলবো শুধু তোমাকেই চাই, আবার আসবো আবার বলবো শুধু তোমাকেই চাই। যখন বসন্তের প্রেমে এসে ফেললই তখন এই প্রেম বড় মায়াবী প্রেম আর কি, বাসন্তিক নয়। তবে প্রেম যখন থাকে তখন সবসময় বসন্ত আর কি। দোতলাটা একটু কমিয়ে দিন তো, ক্যাট ক্যাট একটু কমিয়ে দিন দোতলাটা।
Thank you.